गुड इवनिंग एवरीवन वाचिंग अवर लाइव प्रोग्राम ऑफ शांति निकेतन हैंडलूम्स डायरेक्टली फ्रॉम शांति निकेतन माई सेल्फ राजलक्ष्मी एंड टुडे आई एम गोइंग टू शो यू सम वेरी ब्यूटीफुल काथा स्टिच ऑन आर्ट सिल्क साड़ीज काथा स्टिच ऑन प्रीमियम क्वालिटी खेश कॉटन साड़ीज काथा स्टिच कुर्तीज रेडी कुर्तीज एज वेल एज सम कुर्ता पीसेज फॉर बुकिंग प्लीज काइंडली टेक द स्क्रीन शॉट एंड सेंड इट टू आवर मैंशन व्हाट्सअप नंबर एट 9474512345 कैश एंड डिलीवरी इज अवेलेबल फॉर ऑल द प्रोडक्ट्स विच विल बी शोन इन द लाइव प्रोग्राम चार्जेस विल बी चार्जेबल दोज हू वांट टू गो फॉर द ऑनलाइन पेमेंट यू कैन गो फॉर द ऑनलाइन पेमेंट एज वेल बुकिंग नंबर इज 9474512345 which is already mentioned for booking you have just tap on your mobile screen to see the number regarding the katha stitch sarees we have our installment facilities as well regarding the installment facility you can directly inquire us in our whatsapp number good evening Aparajita ma'am so starting first of all with a very beautiful multicolored lotus katha work on premium quality art silk it's really a very beautiful piece And today the lotus katha which I am going to show is absolutely in a different kind of pattern from the regular ones which I show. आज के जो पौधों का था तो आपने तो देखा चीज़ जेट आपने देख चीन इटा किन्तु एकदम different kind of actual lotus katha pattern टा किन्तु एकदम different. Good evening कामोलिका मैम. इटा जाच्छे आचोलेर portion टा. This is the look of the palla as you can see. Base color is dark black upon which this multicolored thread work has been done. It's really a different kind of lotus katha. Coming to the body portion, this comes the look of the body portion. इसमें जो लोटस काथा का पैटर्न है ये एकदम डिफरेंट काइंड ऑफ अ पैटर्न है बॉडी का जो पोर्शन है वो आप देख सकते हैं कि ऐसे आपका बीच बीच में ऐसे पैनल वाइज गया है दिस इज इन अ मल्टी कलर्स काथा ऐसे करके फिर लोटस काथा का काम गया है दिस इज द लोअर बॉर्डर दिस कम्स द अपर बॉर्डर ऑफ द साड़ी एंड यही काम पूरा आपका साड़ी में जाएगा All over the sari, you are going to have this kind of a lotus katha work. Bhishon shundar. Good evening, Chandita ma'am. Those who were looking multicolored lotus katha work on black base, you can go for this kind of a piece. This is the blouse piece of the sari. Blouse piece will have this kind of a lotus katha work for both the hands. হাতের জন্য কিন্তু দুদিকে আপনার এরকম ভাবে পদ্মকাথার কাজটা করা থাকছে নাও কামিং টু দ্য এন্টায়ার লুক অফ দ্য সারি দেখো এইভাবে যাচ্ছে কিন্তু কাজটা দিস ইজ দ্য লুক অফ দ্য সারি এরকম ভাবে কিন্তু পুরো শাড়িটা যাবে প্রাইস অফ দিস লোটাস কাথা ইজ এট 3500 প্রাইস অফ দিস বিউটিফুল লোটাস কাথা অন প্রিমিয়াম কোয়ালিটি আর্ট সিল্ক ইজ এট 3500 ভীষণ সুন্দর একটা পিস সিওডি অ্যাভেলেবেল অনলাইন পেমেন্ট অ্যাভেলেবেল বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে প্রাইস অফ দিস লোটাস কাথা অন প্রিমিয়াম কোয়ালিটি আর্ট সিল্ক ইজ এট 3500 মুভিং অন টু নেক্সট ওয়ান আচ্ছা দিস ইজ আ মাল্টি কালার থ্রেড ওয়ার্ক অন ডুয়াল টোন বটল গ্রিন এইবারে যে পিসটা দেখাবো এটাও ভীষণ সুন্দর একটা পিস বেস কালারটা যেটা যাচ্ছে ডুয়াল টোন বটল গ্রিন साड़ी का जो बेस कलर है वो डुअल टोन बॉटल ग्रीन के ऊपर है और उसके ऊपर आपका ऐसे मल्टी कलर थ्रेड वर्क में काथा का काम जाएगा दिस इज द लुक ऑफ द पल्ला पोर्शन पल्ला में आपका ऐसे वाला मल्टी कलर थ्रेड से पूरा काम जाएगा दोजो लव्स डुअल टोन बॉटल ग्रीन यू कैन हैव अ लुक एट दिस वन दिस इज ऑल्सो अ काथा स्टिच ऑन प्रीमियम क्वालिटी आर्ट सिल्क बेस कलर इज डुअल टोन बॉटल ग्रीन दिस इज द पल्ला पोर्शन बॉडी का जो पोर्शन है वो आपका ऐसे आएगा बॉडी पोर्शन टा किंतु अपना एरकम भावे आसबे भीषण सुंदर बॉडी का जो पोर्शन है इट विल कम लाइक दिस वे एंड फ्रॉम द क्रीज पोर्शन इट विल कम लाइक दिस वे थैंक यू अपराजिता मैम थैंक यू वेरी मच फॉर सपोर्टिंग शांति निकेतन हैंडलूम्स अच्छा एटा जाच्छे प्लीज पोर्शन एटा जाच्छे प्लीज पोर्शन दिस इज द ब्लाउज पिस अफ द साड़ी এইটা যাচ্ছে শাড়ির ব্লাউজ পিসে কিন্তু আপনার এরকম ভাবে হাতাতে কাজটা থাকছে আর বাদ বাকি অল ওভার ইট উইল কাম লাইক দিস ওয়ে এটাও ভীষণ সুন্দর একটা পিস দিস ইজ দ্য লুক অফ দ্য শাড়ি প্রাইস অফ দিস ওয়ান ইজ এট 4250
50 including shipping is the price of this Gatha stitch work on premium quality art silk. Booking number 947451235. Mobile screen er opore tap korle number ta visible hobe. Acha. And bookings will be confirmed on first come first serve basis. And all the replies, all the text messages will be reverted back after this live. Now coming to this beautiful piece. It's a very beautiful combination of black and white. This is the look of the palla. Just have a look of the palla portion. Ekdam different kind of katha kaj kintu. It's absolutely a different kind of katha work you see. The palla portion is really, really very beautiful. It's all over in a single white color thread work upon dark black color base. Base color ta kintu dark black e jacche. Tar opore eibhabe shada sutor kaj. Eta jacche achorta. Coming to the body portion, this is the look of the body portion. Body ka kaam bhi bahut khoobsurat sa hai. This is the upper border work. Ye jayega aapka upper border mein. Beech mein pura aise wala katha work ka kaam rahega. Aur aise karke jayega lower portion work. পারের ঠিক ওপরের অংশটাতে কিন্তু এরকমভাবে পুরো সাদা সুতো দিয়ে কাজটা যাচ্ছে প্রাইস অফ দিস বিউটিফুল পিস ইজ অ্যাট 2500 এইটা যাবে শাড়ির ব্লাউজ পিস ব্লাউজ পিসে কিন্তু আপনার এরকমভাবে কাজটা থাকছে একদম ভীষণ সুন্দর যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন প্রেফার করেন এই ধরনের পিস আপনারা অবশ্যই দেখতে পারেন প্রাইস ফর দিস ওয়ান ইজ অ্যাট 2500 মুভিং অন টু নেক্সট ওয়ান Next one is a very beautiful shade. This is actually dual tone wine sort of color. This is a dual tone wine sort of color. Ye wala color dekhiye. Etao kintu bhishon sundor. It's a very very beautiful piece. This is the look of the palla. Eta jacche acholer kajta. This is dual tone wine color. আর এটার উপরে লাইট ইয়েলো গোল্ডেন ইয়েলো হোয়াইট সুতো দিয়ে কিন্তু পুরো কাজটা গেছে এইটা যাচ্ছে কিন্তু আঁচলের কাজটা দিস ইজ দ্য লুক অফ দ্য পাল্লা অ্যান্ড বডি পোর্শন উইল হ্যাভ এন্টায়ারলি দিস কাইন্ড অফ ওভার বডি পোর্শনে কিন্তু পুরো এইরকমভাবে কিন্তু ছোট্ট ছোট্ট করে অল ওভার কাজটা যাচ্ছে বেস কালার অফ দ্য শাড়ি ইজ ডুয়াল টোন ওয়াইন ডুয়াল টোন ওয়াইনের ওপরে কিন্তু এই একটা বিউটিফুল পিসটা যাচ্ছে এটা যাচ্ছে এরকমভাবে ব্লাউজ পিস উইল হ্যাভ দিস কাইন্ড অফ আ কাঁথা বর্ডার ওয়ার্ক ব্লাউজ পিসে কিন্তু আপনার এরকমভাবে কাঁথার কাজটা যাচ্ছে প্রাইস ফর দিস ওয়ান ইজ অ্যাট 3500 প্রাইস ফর দিস ওয়ান ইজ অ্যাট 3500 ওকে হিয়ার কামস অ্যানাদার লোটাস কাঁথা ওয়ার্ক অন মাস্টার্ড ইয়েলো এটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলোর উপরে ইটস আ ডার্ক মাস্টার্ড ইয়েলো অবভিয়াসলি It's a dark mustard yellow and this comes the multicolored lotus katha work. এটা যাচ্ছে dark mustard yellow. Black বাদ দিয়ে যারা প্রেফার করবেন এই ধরনের কালারটাও নিতে পারেন এই কালারগুলো কিন্তু সব রকম কমপ্লেক্সনের সাথে খুব সুন্দর যায় কিছু খেস কাঁথা দেখালে ভালো হয় আর যদি না দেখান একটু যদি হোয়াটসঅ্যাপ করা যায় ভালো হয় গুড ইভিনিং স্নিগ্ধা ম্যাম খেস কাঁথা দেখাবো এখানে খেস কাঁথা রয়েছে প্লাস আমিও খেস কাঁথা পরে রয়েছে খেস কাঁথা আজকে দেখাবো সব রকম কালার মিক্স ম্যাচ রয়েছে লাইট কালার্স ডিপ কালার্স দেখাবো একটু সাথে থাকুন ম্যাম দেখাচ্ছি আচ্ছা এইটা যাচ্ছে মাল্টি কালার্ড লোটাস কাঁথা ওয়ার্ক This is the palla. This is the look of the body portion. Good evening, cost of your sari. Always you look very beautiful. Good evening, Nilanjana ma'am. Coming to my sari. Ashubha, amar shaita ashubha. Ek shaita ektu dekhiye ni. This is the blouse piece of the sari. Blouse piece e erokom bhabe lotus kathar kajta jabe. And this is the entire look. Price 3500. The sari which I am wearing is a premium quality khesh cotton. The sari which I am wearing is a premium quality khesh cotton sari. Base color is white, not that pure milky white, it's a shade of white. Aur tar opore bhabe red color er thread work e jacche. Price of my sari is at 1850. Ei khesh sari gulo kintu bhishon soft, bhishon comfortable. Aur ei ja goromer modhe ei dhoroner sari gulo pore kintu bhishon aram. Ei jacche acholta. This is the palla. This is the body. All over the body you will be having this kind of a work. প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে হর এক জো খেস কাঁথা মে দিখাউঙ্গি আপ লোগো কো হর এক মে আপকা ব্লাউজ পিস রহেগা ব্লাউজ পিস মে আপকা এসে খেস কা বর্ডার উসকে সাথ এসে কাঁথা স্টিচ কা কাম জায়েগা প্রাইস অফ দ্য সারি উইচ আই এম ওয়েয়ারিং ইজ এট
1850 including shipping. Price of the Khesh Katha sari which I am wearing is at 1850. After showing the Katha stitch on Art Silk section, I will definitely show up some Khesh Katha saris as well. Okay, showing this one, some 2500 range. This is a dual tone magenta. This comes a dual tone magenta. এটা কিন্তু dual tone এর একটা জাম কালার যাচ্ছে, এইভাবে যাচ্ছে আঁচলটা. This is the look of the palla. এইভাবে যাচ্ছে আঁচলের কাজটা, এইভাবে যাবে বডির কাজটা. প্রাইস অফ দিস ওয়ান ইজ এট 2500. বেস কালার ইউ ক্যান সি ইটস এ ডুয়াল টোন ম্যাজেন্টা অ্যান্ড অল ওভার ইন আ সিঙ্গল হোয়াইট কালার থ্রেড ওয়ার্ক. প্রাইস 2500 অ্যান্ড দিস ইজ দ্য ব্লাউজ পিস অফ দ্য সারি. ব্লাউজ পিস মে আপকো এসে ওয়ালা কাঁথা ওয়ার্ক কা কাম রহেগা আর ইয়ে যায়গা অল ওভার লুক অফ দ্য সারি. প্রাইস 2500. इस पैटर्न में दो तीन मैं कलर ऑप्शंस आप लोगों को दिखाऊंगी. एटार ऊपर किंतु दो तीन टे अपना कलर ऑप्शंस रहे छे. एटा देखो एक ब्राइट गोल्डन येलोर ऊपर पूरा लाल सूतो दिए काज, भीषण सुंदर. एटाओ किंतु भीषण सुंदर. दिस इज अ रियली अ वेरी ब्यूटीफुल पीस. इट्स अ ब्राइट गोल्डन येलो with red thread work combination. This is the look of the palla. Same pattern में मैं कुछ आप लोगों को color options में दिखाऊंगी. Good evening Nomita ma'am. এটা কিন্তু একদম bright একটা golden yellow মধ্যে যাচ্ছে, তার উপরে এভাবে লাল সুতো দিয়ে কাজ. This is the all over look and this is the blouse piece. এটা যাচ্ছে blouse piece. পুরো শাড়িটাতেই কিন্তু আপনার এরকম ভাবে কাঁথার কাজটা থাকছে, খুব সুন্দর লাগছে. Thank you, thank you. Price যাচ্ছে 2500. Moving on to next one. Next jeta jacche dual tone midnight blue. This is on dual tone midnight blue. Tale a pattern e 2500 range e katha cast ta same thakche, color options kintu apnara tin charte peye jacchen. Dekhun dual tone midnight blue. This is a dual tone midnight blue. আর এটার উপরে যাচ্ছে মাল্টি কালার থ্রেড ওয়ার্ক. দিস ইজ দ্য পাল্লা, দিস ইজ দ্য বডি পোর্শন. ইটস এ ডুয়াল টোন মিড নাইট ব্লু অ্যান্ড দিস ইজ দ্য ব্লাউজ পিস. প্রাইস ফর দিস ওয়ান ইজ অলসো এট 2500. অল ওভার দ্য শাড়ি আপকো এসে হি কাঁথা ওয়ার্ক মিলেগা. পুরো শাড়িটাতে কিন্তু আপনার এরকমভাবে কাঁথার কাজটা যাচ্ছে. প্রাইস 2500. আর এক কালার অপশন মে দিখাউঙ্গি আপ লোগোকো जो कि है डुअल टोन बॉटल ग्रीन और उसके ऊपर आपका ऐसे व्हाइट कलर और बेज कलर थ्रेड वर्क का काम मिलेगा. दिस आर ऑल काथा स्टिच ऑन आर सिल्क मटेरियल. द साड़ी विच आई एम शोइंग राइट नाउ इज प्राइस्ड एट 2500. नाउ कम्स दिस कलर. এইটা যাচ্ছে আরেকটা ডুয়াল টোন বটল গ্রিনের ওপরে এইরকম ভাবে কাজটা. এইটা যাবে আঁচলের পোর্শনটা. দিস ইজ দ্য লুক অফ দ্য পাল্লা অ্যান্ড অল ওভার দ্য বডি ইট উইল কাম লাইক দিস ওয়ে. প্রাইস 2500. ব্লাউজ পিসে এরকম ভাবে কাঁথার কাজটা থাকছে. দিস ইজ দ্য লুক. সিওডি অ্যাভেলেবল. ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান গো ফর অনলাইন পেমেন্ট অ্যাজ ওয়েল. নাও শোয়িং সাম 1950 রেঞ্জ. अभी मैं आप लोगों को कुछ 1950 का आर्ट सिल्क साड़ी दिखाऊंगी. देखिए दिस इज इन अ पटली पल्लू स्टाइल. दिस इज रस्ट ऑरेंज. दिस इज रस्ट ऑरेंज. सी दिस इज अ रस्ट ऑरेंज कलर. दिस कम्स द पल्ला, दिस कम्स द बॉडी पोर्शन. প্লিস পোর্শন উইল হ্যাভ দিস কাইন্ড অফ আ কাঁথা ওয়ার্ক. কুচিতে একরকম কাজ, বডিতে একরকম কাজ, এইভাবে কিন্তু শাড়িটা যাচ্ছে. হাই ডু ইউ হ্যাভ এনি রোজ মোটিভ কাঁথা? অ্যাবসলিউটলি নিধি ম্যাম, আই উড লাইক টু রিকোয়েস্ট ইউ টু টেক্সট ইউর রিকোয়ারমেন্ট টু আওয়ার মেনশন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাট 9474512345. দিস ইজ দ্য লুক. প্রাইস 1950. শাড়িকা বেস কালার রাস্ট অরেঞ্জ অ্যান্ড দিস ইজ দ্য ব্লাউজ পিস অফ দ্য শাড়ি. ব্লাউজ পিসে কিন্তু এরকমভাবে কাঁথার কাজটা যাচ্ছে. মুভিং অন টু নেক্সট ওয়ান. আচ্ছা নেক্সট ওয়ালা যে পিস হ্যাঁ, দিস ইজ সম সর্ট অফ ইয়োর ক্রিমিশ হোয়াইট. ইটস এ শেড অফ হোয়াইট, নট পিওর হোয়াইট. জাস্ট লুক অ্যাট দিস রেঞ্জ অফ 1950. ইয়ে ওয়ালা দেখিয়ে, এটা একটা ভীষণ সুন্দর 1950 একটা রেঞ্জ. ये जो पीस है ये बहुत सुंदर है. आप देखिए इट्स इन अ फिश काथा स्टाइल. दिस इज द पल्ला. आचले किंतु एभावे जाच्छे. एटाओ किंतु लाल सादार एकटा खूब सुंदर संमिश्रण. एटा प्रॉपर प्योर व्हाइट नय बट अ काइंड अफ व्हाइट.
व्हाइट का बहुत सारा शेड्स आता है, उसमें ये वाला एक शेड है। वीडियो में जो कलर आप लोगों को दिख रहा है, इट्स द एग्जैक्ट शेड, द शेड, द कलर विच यू आर एबल टू सी इन द वीडियो इज द एग्जैक्ट शेड। पूरा बॉडीटाते এইভাবে কিন্তু মাছের কাঁথাটা যাবে। অল ওভার দ্য বডি উইল বি হ্যাভিং দিস ফিশ কাঁথা মোটিভ। দিস ইজ দ্য লুক অফ দ্য সারি এন্ড দিস ইজ দ্য ব্লাউজ পিস। দিস ইজ দ্য ব্লাউজ পিস, প্রাইস 1950। মুভিং অন টু নেক্সট ওয়ান, ওকে, দিস ইজ অন বেবি পিঙ্ক। ইয়ে ওয়ালা জো কালার হ্যা ইয়ে আপকা জায়গা বেবি পিঙ্ক কে উপর। এইটাতে কিন্তু এরকম ভাবে প্যাটার্ন যাবে। দিস ইজ দ্য লুক অফ দ্য সারি, ইসমে আপকো এসে ওয়ালা প্যাটার্ন পে কাম জায়গা। দিস ইজ দ্য লুক অফ দ্য পাল্লা, দিস ইজ দ্য লুক ফর দ্য পাল্লা পোর্শন, দিস কামস দ্য লুক অফ দ্য বডি পোর্শন। পুরা জো বডি হ্যা পুরা বডি মে আপকো এসে ওয়ালা কাম জায়গা। প্রাইস 1950 এন্ড দিস ইজ দ্য ব্লাউজ পিস অফ দ্য সারি, দিস কামস দ্য ব্লাউজ পিস অফ দ্য সারি। মুভিং অন টু নেক্সট ওয়ান, আচ্ছা নেক্সট জো হ্যা ইয়ে ভি এক আপকা ও রেড ওয়ালা কম্বিনেশন পে হ্যা। ইয়ে পিস ভি বহুত সুন্দর হ্যা, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি। দেখুন দিস ইজ দ্য লুক, দিস ইজ অলসো ইন হাফ এন্ড হাফ স্টাইল, দিস কামস দ্য পাল্লা। বডি কা জো কাম হ্যা ও আপকা এসে হাফ এন্ড হাফ মে জায়গা, মতলব প্লিটস মে এক কাম, প্লিটস কে আগে পেহলে অর এক কাম, এটাও কিন্তু মানে হাফ হাফ করে কাঁথার কাজটা যাচ্ছে। প্রাইস 1950, প্রাইস অফ দিস কাঁথা ওয়ার্কস আর এট 1950। দিস ইজ দ্য এন্টায়ার লুক অফ দ্য সারি। ব্লাউজ পিস জো হ্যা ব্লাউজ পিস মে আপকো এসে ওয়ালা কাঁথা ওয়ার্ক কা কাম মিলেগা। নাও কামিং টু নেক্সট কালার, নেক্সট কালার জো হ্যা দিস ইজ ব্ল্যাকিশ মিড নাইট ব্লু। ইয়ে ওয়ালা জো কালার হ্যা দিস ইজ আ ব্ল্যাকিশ মিড নাইট ব্লু। আই ডোন্ট নো ওয়েদার কালার ইজ প্রপারলি ভিজিবল অর নট, বাট দিস ইজ ব্ল্যাকিশ মিড নাইট ব্লু। দেখিয়ে এটা কিন্তু ব্ল্যাকিশ মিড নাইট ব্লুতে যাচ্ছে, আর তার উপরে এই যে মাল্টি কালার থ্রেড ওয়ার্কটা ভীষণ সুন্দর। যারা একটু ডার্ক শেড বা ডুয়াল টোন শেডগুলো প্রেফার করেন এই 1950 রেঞ্জের এটা কিন্তু ভীষণ সুন্দর। সো দ্য সারি ইজ ইন আ হাফ অ্যান্ড হাফ কাঁথা ওয়ার্ক, আপার হাফ ইউল বি হ্যাভিং দিস কাইন্ড অফ আ কাঁথা ওয়ার্ক, লোয়ার পোর্শন জো হ্যা লোয়ার পোর্শন মে আপকো এসে ওয়ালা কাঁথা ওয়ার্ক কা কাম আয়েগা। সারি কা জো কালার হ্যা ও আপকা ব্ল্যাকিশ মিড নাইট ব্লু হ্যা। ইয়ে জায়গা পাল্লা, বডি কা কাম এসে রহেগা, অর সারি কা জো ব্লাউজ পিস হ্যা ব্লাউজ পিস মে আপকো এসে ওয়ালা কাম নজর আয়েগা। প্রাইস 1950। নাও দিস ওয়ান, দিস কামস ইন অলিভ গ্রিন। ইয়ে ওয়ালা জো কালার হ্যা ইয়ে আপকা হ্যা অলিভ গ্রিন মে, ইয়ে ভি আপকা হাফ অ্যান্ড হাফ স্টাইল মে জায়গা। দিস ইজ অলসো ইন আ হাফ অ্যান্ড হাফ স্টাইল, দিস ইজ দ্য লুক অফ দ্য পাল্লা। আঁচলের কাজটা আপনার এরকম ভাবে যাচ্ছে, বডির কাজটা কিন্তু আপনার এরকম হাফ হাফে যাবে, মানে কুচি আলাদা বডি পোর্শনটা আলাদা। প্রাইস 1950, দিস কামস দ্য লুক অফ দ্য সারি। আর জো সারি কা ব্লাউজ পিস হ্যা ব্লাউজ পিস মে আপকা এসে ওয়ালা কাঁথা কা কাম রহেগা। নাও আই এম গোয়িং টু শো ইউ সাম খেশ কাঁথা। আই হ্যাভ অলরেডি শোন দ্য সারি উইচ আই এম ওয়ারিং, ইটস অবভিয়াসলি আ প্রিমিয়াম কোয়ালিটি খেশ কটন অপন উইচ দিস কাঁথা ওয়ার্ক হ্যাজ বিন ডান। নাও শোয়িং সাম কালার ভ্যারিয়েন্টস অফ খেশ কাঁথা ওয়ার্ক। সি ইটস আ ভেরি ভেরি লাইট অ্যান্ড সোভার পিস দিস ওয়ান, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। It's a really, really a very beautiful color combination. It's in green as you can see. Good evening, ma'am. The sari which I am showing right now is premium quality khesh cotton sarees. Ye sab aapka hand weaving sarees hai, jiske upar aapka ye kaatha work ka kaam kiya gaya hai. Palla mein aapka aise wala khesh kaatha work rahega. বডি মে জো কাম হ্যা বডি মে আপনার এসে ওয়ালা কাঁথা ওয়ার্ক রহেগা। বডি পোর্শনে একটা লাইন দেখতে পাচ্ছেন এরকম ভাবে যাবে, আরেকটা লাইন এরকম ভাবে যাবে। দিস ইজ দ্য ওয়ার্ক ইন দ্য বডি পোর্শন। প্রাইস অফ দ্য খেশ কাঁথাজ আর 1850। দিস ইজ দ্য ব্লাউজ পিস, দিস ইজ দ্য ব্লাউজ পিস অফ দ্য সারি। প্রাইস অফ দিস খেশ কাঁথা সারিজ আর এট 1850। হরেক সারি মে আপনার এসে ওয়ালা রানিং ব্লাউজ পিস রহেগা। And regarding the products, you have to take the screenshot and send it to our WhatsApp number. COD available, charges chargeable. And those who want to go for online payment, you can go for online payment. Achha, ye wala jo hai, ye dual tone mein hai. It's a dual tone of dark olive green and dark navy blue. This is the palla. এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা,
বডি পোর্শনের ফার্স্ট হাফ এইভাবে অ্যান্ড প্লিটস পোর্শন এইভাবে, এটা কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে। দিজ আর অল হ্যান্ড উইভিং পিসেস। ये जो सब आपका खेस का था सारीज है सब हैंड वीविंग पीसेस में जा रहा है। ये वाला जो टोन है ये आपका डुअल टेक्सचर में जा रहा है जो कि डार्क ऑलिव ग्रीन और डार्क नेवी ब्लू है। इसका जो ब्लाउज पीस है, ब्लाउज पीस आपका कॉन्ट्रास्ट डार्क नेवी ब्लू में ही मिलेगा। एटार ब्लाउज पीसटा किंतु कॉन्ट्रास्ट डार्क नेवी ब्लू ते রয়েছে। এটা যাচ্ছে অল ওভার লুক। প্রাইস 1850। নেক্সট কালার যেটা রয়েছে সেটা শুধুমাত্র একটা ডুয়াল শেডের অলিভ গ্রিন রয়েছে। এটা কিন্তু ডুয়াল শেডের অলিভ গ্রিন, ইসমে পুরা এসে জায়গা। দিস ইজ আ ডুয়াল টোন অলিভ গ্রিন। প্রত্যেকটা আঁচলে এইভাবে খেস বিটসের সাথে কাঁথার কাজটা যাচ্ছে। দিস ইজ আ ডুয়াল টোন অলিভ গ্রিন, তার উপর এইভাবে কাজটা যাচ্ছে। ব্লাউজ পিসে কিন্তু এরকমভাবে খেসের সাথে কাঁথার কাজটা থাকছে। প্রাইস 1850। নেক্সট কালার কম্বিনেশন, ওকে, দিস ইজ very light and very sober piece. This one, this is a kind of blue. I don't know what's the exact shade, but this is a shade of blue. See, eta bhishon sundor color ta, bhishon sundor, bhishon uncommon ekta color. Blue eri ekta texture, kintu ki blue shade seta shothik bolte parlam na. Good evening Monisha ma'am, good evening. কালারটা যেটা দেখছেন এক্স্যাক্ট কিন্তু সেই কালারটা, কালার যা আপ লোগো কো দিখ রহা হ্যায় স্ক্রিন পে এক্স্যাক্ট ওহি কালার হ্যায়। ইয়ে বহুত হি সুন্দর সা কালার হ্যায়, দেখিয়ে, ইটস ভেরি আনকমন দিস ওয়ান। দিস ইজ দা পল্লা, দিস কামস দা বডি। ব্লাউজ পিস জো হ্যায়, দিস ইজ দা ব্লাউজ পিস। ব্লাউজ পিসে এইভাবে খেসের সাথে কাঁথার কাজটা থাকছে। প্রাইস 1850। নেক্সট ওয়ান, আচ্ছা নেক্সট ওয়ান জো হ্যায় ও আপকা এক পিওর হোয়াইট মে হ্যায়। ये वाला जो काम है प्योर व्हाइट में है। प्योर व्हाइट के ऊपर आपका मल्टी कलर थ्रेड वर्क से काम है। देखिए এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা পিস। প্যুর হোয়াইট বলবো না, হালকা একটা ঘিয়ের টাচ রয়েছে। দিস ইজ নট এক্স্যাক্টলি প্যুর হোয়াইট, দিস ইজ আ শেড অফ অফ হোয়াইট। সি, দিস ইজ দ্য লুক অফ দ্য পল্লা। দিস কামস দ্য লুক অফ দ্য পাল্লা অ্যান্ড বডি কাজ কাম হ্যাঁ এসে জায়গা। বডির কাজটা কিন্তু পুরো এরকম ছোট্ট ছোট্ট সার্কেল করে মাল্টি কালার সুতো দিয়ে অল ওভার কাজটা যাচ্ছে। প্রাইস অফ দিস খেস কাথাস আর এট 1850। মুভিং অন টু নেক্সট ওয়ান। আচ্ছা এইবারে যেটা দেখাবো, এবারে দুটো খুব সুন্দর কালার দেখাবো। আচ্ছা এইটা যাচ্ছে জাম কালার। দিস ইজ মজেন্টা, ইটস এ ডুয়াল টোন মজেন্টা ডেফিনেটলি। দিস ইজ দ্য লুক। সি এটা যাচ্ছে ডুয়াল টোন মজেন্টা, এটা যাচ্ছে ডুয়াল টোনের জাম কালার। অল ওভার আপনার কিন্তু এরকমভাবে কাজটা যাবে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, বডি পোর্শনটা কিন্তু এরকমভাবে যাচ্ছে। ব্লাউজ পিস এইভাবে, ব্লাউজ পিসে এইভাবে খেসের সাথে কাঁথার কাজটা থাকছে। আচ্ছা থ্রেড কালারটা যেটা রয়েছে সেটা কিন্তু বেজ কালারের মধ্যে রয়েছে। বেজ কালার জো হ্যায় ডুয়াল টোন মজেন্টা হ্যায়, উসকে উপর আপকা এসে ওয়ালা কাঁথা ওয়ার্ক কা কাম গিয়া হ্যায়। মটেরিয়াল ইজ প্রিমিয়াম কোয়ালিটি খেস কটন। নেক্সট ওয়ান, দিস ইজ অলসো ভেরি ভেরি বিউটিফুল শেড। এটা কিন্তু একটু ডার্ক কালার গেরুয়ার মধ্যে যাচ্ছে, এটা একটু ডার্ক গেরুয়ার মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। তার উপরে এভাবে ব্ল্যাক কালার থ্রেড ওয়ার্কে যাচ্ছে। গুড ইভিনিং রত্না ম্যাম। এইটা যাচ্ছে আঁচলটা। দিস ইজ দ্য ব্লাউজ পিস। ইসকা জো টেক্সচার হ্যায় জো কালার হ্যায় বহুত হি সুন্দর হ্যায়। জো ভিডিও মে আ রহা হ্যায় না উসসে ভি ইয়ে বহুত বেটার হ্যায়। ইয়ে জায়গা ব্লাউজ পিস। দিস ইজ দ্য ব্লাউজ পিস অ্যান্ড অল ওভার দিস কাইন্ড অফ আ ওয়ার্ক। মুভিং অন টু নেক্সট ওয়ান, নাও শোয়িং আ ট্রিপল টোন শেড। ইয়ে ওয়ালা জো শেড হ্যায় আপ দেখ সকতে হ্যায় ইটস আ ট্রিপল টোন শেড অফ মরুন গ্রে অ্যান্ড ব্ল্যাক। এই কালার কম্বিনেশনটাও কিন্তু ভীষণ সুন্দর। দিস ইজ দ্য লুক, দিস ইজ দ্য লুক অফ দ্য সাইড। দেখি ইটস ইন আ ট্রিপল টোন প্যাটার্ন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচ করেছে। দেখুন ব্ল্যাকের সাথে গ্রে, গ্রের সাথে একটা ডার্ক মারুন। ইটস আ ভেরি ভেরি বিউটিফুল পিস। এরকমভাবে যাচ্ছে শেডটা। দিস আর অল প্রিমিয়াম কোয়ালিটি খেস কটন শাড়িজ, সব হ্যান্ড উইভিং মে ইয়ে সব আতা হ্যায়। রিগার্ডিং দ্য মটেরিয়াল ইটস অবভিয়াসলি ভেরি সফট, ভেরি কমফর্টেবল। দিস ইজ দ্য ব্লাউজ পিস। শাড়ি কাজ ব্লাউজ পিস হ্যায় ও ভি আপকা এসে কন্ট্রাস্ট কালার মে যায়গা।
এটা যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু সেম এই কন্ট্রাস্ট প্যাটার্নটা থাকছে, আর এইভাবে যাচ্ছে অল ওভার শাড়ি, প্রাইস 1850। নাও আই এম গোয়িং টু শো ইউ সাম কাঁথা স্টিচ কুর্তিস। নাও আই এম গোয়িং টু শো ইউ সাম কাঁথা স্টিচ কুর্তিস। ফার্স্ট অফ অল সাম 46 সাইজ, आई टूडे रिगार्डिंग द कुर्तीज आई विल शो सम 46 एंड 44। मटीरियल जो है प्योर कॉटन पे है, मटीरियल इज प्योर कॉटन। स्लीव्स का जो पैटर्न है वो आपका 3/4 पैटर्न पे है, स्लीव्स किंतु 3/4 पैटर्न ने जाच्छे, मटीरियल किंतु प्योर कॉटन। प्राइस 650 इंक्लूडिंग शिपिंग। दिस इज फॉर अ चेस्ट साइज 46, এটা যাচ্ছে চেস্ট সাইজ 46 এর জন্য। প্রত্যেকটা কুর্তির প্রাইস যাবে 650, মটেরিয়াল কিন্তু পিওর কটন। মুভিং অন টু নেক্সট ওয়ান, নেক্সট ওয়ালা জো কালার হ্যায় ওয়ো আপকা পিচ কালার মে হ্যায়, থোড়া সা ডার্ক পিচ মে, চেস্ট সাইজ 46। দিস ইজ ফর আ চেস্ট সাইজ 46, ইয়ে আপকা জো কালার হ্যায় ডার্ক পিচ মে হ্যায়, প্রাইস 650। স্লিভস 3/4 প্যাটার্নে থাকছে। নেক্সট ওয়ান, দিস ইজ স্কাই ব্লু, চেস্ট সাইজ 46। দিস ইজ ফর আ চেস্ট সাইজ 46, স্কাই ব্লুর ওপরে যাচ্ছে, স্লিভস কিন্তু 3/4 প্যাটার্ন, স্লিভস জো হ্যায় ওয়ো আপকা 3/4 প্যাটার্ন পে হ্যায়, মটেরিয়াল পিওর কটন পে হ্যায়, প্রাইস 650, চেস্ট সাইজ 46। নেক্সট ওয়ান, और एक स्काई ब्लू में है, इसका पैटर्न फिर डिफरेंट है। देखिए दिस इज द लुक, प्रत्येक स्लीव्स किंतु 3/4 पैटर्न है जाच्छे, मटेरियल किंतु प्योर कॉटन है, प्राइस 650, चेस्ट साइज 46। नेक्स्ट वन, नेक्स्ट जेटा जाच्छे गोल्डन येलो, दिस इज ऑन गोल्डन येलो, चेस्ट साइज 46। दिस वन इज इन गोल्डन येलो, চেস্ট সাইজ 46, প্রাইস 650 ইনক্লুডিং শিপিং। দিস ইজ দ্য লুক অফ দ্য কুর্তি। নেক্সট ওয়ান, দিস ওয়ান ইজ ইন সি গ্রিন, ইয়ে ওয়ালা জো হ্যায় সি গ্রিন মে হ্যায়, চেস্ট সাইজ 46 কে লিয়ে, বাটিক ওপর কুর্তি হবে, বাটিকের কুর্তি প্রচুর আছে ম্যাম। কমলিক ম্যাম আপনি শুধু হোয়াটসঅ্যাপে কুর্তির সাইজটা মেনশন করে দিন, লাইভের পরে আপনাকে পাঠিয়ে দিচ্ছি। বাটিকের কুর্তির সাইজটা শুধু ম্যাম হোয়াটসঅ্যাপে মেনশন করে দিন, লাইভ শেষ করে পাঠিয়ে দিচ্ছি। ওকে, দিস ইজ ফর আ চেস্ট সাইজ 46, প্রাইস 650 ইনক্লুডিং শিপিং। নাও গোয়িং টু শো ইউ সাম চেস্ট সাইজ 44, এবার চেস্ট সাইজ 44 দেখাচ্ছি। দিস ইজ ফর আ চেস্ট সাইজ 44, ভায়োলেটের ওপরে এইভাবে মাল্টি কালার শকুন্তলা প্যাটার্নে কাজটা যাচ্ছে, চেস্ট সাইজ 44, প্রাইস 650, প্রাইস অফ দিস ওয়ান ইজ 650, মটেরিয়াল কিন্তু পিওর কটন। নেক্সট ওয়ান, দিস ইজ ইয়েলো অকার, এটা কিন্তু ইয়েলো অকারে যাচ্ছে, দেখুন চেস্ট সাইজ 44, দিস ইজ অন ইয়েলো অকার, একদম এটার উপরে মাল্টি কালার শকুন্তলা কাঁথা ওয়ার্কের কাজটা যাচ্ছে, চেস্ট সাইজ 44। নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান ইজ ডার্ক নেভি ব্লু, এটা কিন্তু ডার্ক নেভি ব্লুতে যাচ্ছে, প্রত্যেকটা স্লিভস 3/4 প্যাটার্নে থাকছে, মটেরিয়াল কিন্তু পিওর কটন, প্রাইস 650 ইনক্লুডিং শিপিং, সিওডি অ্যাভেলেবেল, চার্জেস উইল বি চার্জেবল, অ্যান্ড দোজ হু ওয়ান্ট টু গো ফর অনলাইন পেমেন্ট ইউ ক্যান গো ফর অনলাইন পেমেন্ট অ্যাজ ওয়েল। নেক্সট ওয়ান, নেক্সট জো হ্যায় ইয়ে আপকা হ্যায় চেস্ট সাইজ 44 মে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটাও ভীষণ সুন্দর কম্বিনেশন, হোয়াইট পালাজো, হোয়াইট র্যাপার বা হোয়াইট লেগিংস দিয়েও কিন্তু এগুলো ক্যারি করতে পারেন। দেখুন এই যাচ্ছে লুক, চেস্ট সাইজ 44, প্রত্যেকটা কুর্তির প্রাইস 650, হর এক জো কুর্তি মে আপ লোগো কো দিখা রহি হুঁ, হর এক কা প্রাইস আপকা 650 করকে হ্যায়, চেস্ট সাইজ 44, এইটা যাচ্ছে চেস্ট সাইজ 44, গোল্ডেন ইয়েলোর ওপরে অল ওভার এভাবে কিন্তু মাল্টিকালার সুতো দিয়ে কাজটা থাকছে, চেস্ট সাইজ 44, প্রাইস 650। দিস ইজ রানি পিঙ্ক, ইয়ে ওয়ালা জো কালার হ্যায় ইয়ে আপকা রানি পিঙ্ক পে হ্যায়, দিস ইজ রানি পিঙ্ক, চেস্ট সাইজ 44, প্রাইস 650। নেক্সট ওয়ান, দিস ইজ ডার্ক গোল্ডেন ইয়েলো, এটা কিন্তু
চার্ক গোল্ডেন ইয়েলোতে যাচ্ছে, চেস্ট সাইজ 44 এর জন্য। এটাও কিন্তু এরকম মাঝখানে প্যানেল ওয়াইজ কাজটা যাচ্ছে, চেস্ট সাইজ 44। নাও দিস ইজ অলসো ভেরি বিউটিফুল কম্বিনেশন অফ ব্ল্যাক, রেড অ্যান্ড হোয়াইট। Do you have blouse pieces? Absolutely, ma'am. We have blouse pieces, ma'am. Rekha, ma'am, I would like to request you to text us in our WhatsApp number, that is 947451-2345, with your requirement. After the live, we'll definitely get back to you, ma'am. Chest size 44, price 650. Now I am going to show you some katha stitch stoles. The material jo hai art silk pe hai, but these are কাথা স্টিচ অন আর্ট সিল্ক স্টোলস, প্রাইসড এট 1050। এবারে কিছু স্টোলস দেখাচ্ছি, যারা বড় দুপাট্টা ক্যারি করতে পারেন না তারা এই ধরনের স্টোলসগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। অল ওভার ইটস ইয়ানা ফোক কাথা ওয়ার্ক, অ্যাজ ইউ ক্যান সি 42 সাইজে। দেখো অপরাজিতা ম্যাম, আপনি একটু হোয়াটসঅ্যাপ করে দিন, 42 সাইজের কুর্তি পাঠিয়ে দেবো। দেখুন ব্ল্যাকের ওপরে অল ওভার এইভাবে কাজটা যাচ্ছে। প্রাইস অফ দিস কাথা স্টোলস আর এট 1050। প্রাইস অফ দিস কাথা স্টোলস আর এট 1050। জিন লোগো কো বড়া দুপাট্টা ক্যারি করনে মে প্রবলেম হোতা হ্যায়, আপ লোগ ইস টাইপ কা স্টোলস আপ লোগ ইস্তেমাল কর সকতে হ্যায়। এটা কিন্তু মানে দুপাট্টা হিসেবেও, যেমন মানে ছোট দুপাট্টা হিসেবেও ক্যারি করতে পারবেন, অনেকে কিন্তু এটাকে স্কার্ফ প্যাটার্নেও ক্যারি করতে পারবেন। অনেকেই আছে যারা স্কার্ফ প্যাটার্নে ক্যারি করতে পছন্দ করে, সেটাও করতে পারেন। স্টোল কা যো প্রাইস হ্যায় ও জায়গা 1050। দিস ইজ ডুয়াল টোন রানি পিঙ্ক, ইসকা কাম দেখি, এটাও কিন্তু ভীষণ সুন্দর। দিস ইজ ডুয়াল টোন রানি পিঙ্ক, ইয়ে ওয়ালা জো হ্যায় ডুয়াল টোন রানি পিঙ্ক পে হ্যায়। প্রত্যেকটা স্টোলের প্রাইস যাবে 1050। হর এক জো স্টোল মে দিখা রহি হুঁ, মেটেরিয়াল আপকা আর্ট সিল্ক কে উপর হ্যায়, প্রাইস 1050। অল দিস কাথা স্টিচ স্টোলস আর অন আর্ট সিল্ক মেটেরিয়াল, প্রাইস 1050। ইসকা জো কালার হ্যায় ডুয়াল টোন রানি পিঙ্ক হ্যায়। নেক্সট ওয়ান ইজ আ কম্বিনেশন অফ ইয়েলো অ্যান্ড ব্ল্যাক। ইসকা জো কম্বিনেশন হ্যায় আপকা ইয়েলো অর ব্ল্যাক মে হ্যায়। ইসমে আপকা এসে ছোটা ছোটা ফোক কাথা ওয়ার্ক মে জায়গা, এটাতে কিন্তু ছোটো ছোটো ফোক কাথা ওয়ার্কে যাচ্ছে। স্টোল কা জো লোয়ার এন্ড হ্যায় উসমে আপকা এসে ওয়ালা জো প্যাটার্ন হ্যায় ইয়াহ পে ওয়ার্লি কাথা ওয়ার্ক কা প্যাটার্ন জায়গা, অর বডি মে আপকা এসে ওয়ালা ছোটা ওয়ালা ফোক কাথা কা জো কাম রহেগা, প্রাইস 1050। নেক্সট দিস ইজ ডুয়াল টোন মরুন, ইয়ে ওয়ালা জো পিস হ্যায় ইয়ে আপকা ডুয়াল টোন মরুন পে হ্যায়। দিস ইজ আ ডুয়াল টোন মরুন, প্রাইস 1050। দিস আর কাথা স্টিচ অন আর্ট সিল্ক স্টোলস, প্রাইস এট 1050। ডুয়াল টোন মরুন হ্যায় কালার, উসকে উপর আপকা এসে হোয়াইট কালার থ্রেড ওয়ার্ক সে পুরা কাম জায়গা। মুভিং টু নেক্সট ওয়ান, দিস ইজ ডুয়াল টোন মজেন্টা, ইয়ে ওয়ালা জো কালার হ্যায় ইয়ে আপকা ডুয়াল টোন মজেন্টা পে হ্যায়। ইসকা কালার ভি বহুত খুবসুরত হ্যায়, এটার ওপরে কিন্তু ঘনভাবে ফোকের কাজটা যাচ্ছে। মঞ্জু চতুর্বেদী ম্যাম, ভেরি গুড ইভিনিং, ব্লাউজ পিস কে লিয়ে প্লিজ ম্যাম আপকে পাস হোয়াটসঅ্যাপ নম্বর হ্যায়, আপ একবার হোয়াটসঅ্যাপ পে লিখ দিজিয়ে কি আপকো ব্লাউজ পিস চাহিয়ে, হম ভেজ দেঙ্গে পিকচার্স। দিস ইজ দ্য লোয়ার এন্ড অফ দ্য স্টোল, দিস ইজ দ্য এন্টায়ার বডি পোর্শন। ইসকা কালার ভি বহুত সুন্দর হ্যায়, ক্যুকি সিঙ্গল কালার মে হ্যায় না, ইয়ে বহুত সুন্দর দিখ রহা হ্যায়, প্রাইস 1050। নেক্সট কালার কম্বিনেশন, নেক্সট জো কালার কম্বিনেশন হ্যায় ইয়ে সেম আপকা এসে ডুয়াল টোন রানি পিঙ্ক পে জায়গা, এটা কিন্তু ডুয়াল টোন রানি পিঙ্কে যাচ্ছে। দিস আর অল কাথা স্টিচ অন আর্ট সিল্ক স্টোলস, প্রাইস এট 1050। নেক্সট ওয়ান, দিস ইজ পিওর রেড, এটা কিন্তু পিওর রেডের মধ্যে যাচ্ছে। এই টাইপের স্টোলগুলো কিন্তু সাদা স্যুট পিসেসের সাথে ভীষণ সুন্দর যাবে। আগার কো কিসকে পাস হোয়াইট স্যুট পিসেস হ্যায়, হোয়াইট স্যুট পিসেস কে সাথ এসে ওয়ালা রেড হোয়াইট কম্বিনেশন বহুত সুন্দর দিখেগা। যদি একদম পিওর মানে ওপরের পোর্শন, আপার পোর্শন, লোয়ার পোর্শন পুরোটাই হোয়াইটে হয়, তার সাথে এরকম একটা লাল সাদা দুপাট্টা কিন্তু ভীষণ সুন্দর দেখায়, প্রাইস 1050। নেক্সট ওয়ান, অবভিয়াসলি ইটস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই কম্বিনেশনটাও কিন্তু সাদার ওপরে ভীষণ সুন্দর দেখাবে। হোয়াইট কালার কা স্যুট পিস আগার আপকে পাস হ্যায় তো উসকে সাথ ইয়ে ওয়ালা কম্বিনেশন ভি বহুত সুন্দর দিখেগা, এটাও কিন্তু সাদার সাথে ভীষণ সুন্দর মানাবে। এইভাবে কিন্তু কালোর ওপরে সাদা দিয়ে অল ওভার ফোক কাথার কাজ করা রয়েছে, প্রাইস 1050। নেক্সট ওয়ান, দিস ইজ নেভি ব্লু, দিস ইজ নেভি ব্লু। এই যে কটা কালার এখন দেখালাম প্রত্যেকটা কালার সাদার সাথে কিন্তু খুব সুন্দর দেখাবে।
जो भी मैं स्टॉल्स अभी आप लोगों को दिखा रही हूँ ना, व्हाइट सूट पीसेस के साथ ये बहुत सुंदर दिखेगा। प्राइस 1050, दिस इज द लुक। लास्ट बट नॉट द लिस्ट, दिस इज ऑलिव ग्रीन। दिस वन इज ऑलिव ग्रीन। इसके ऊपर आपका ऐसे छोटा वाला फोक गाथा का काम रहेगा। এটাও কিন্তু ভীষণ সুন্দর। অলিভ গ্রিনের উপরে এইভাবে সাদা সুতো দিয়ে কিন্তু অল ওভার কাজটা যাবে। দিস আর অল কাথা স্টিচ অন আর্ট সিল্ক স্টোলস, প্রাইসড এট 1050, সিওডি অ্যাভেলেবল। এন্ড দোজ হু ওয়ান্ট টু গো ফর দ্য অনলাইন পেমেন্ট, ইউ ক্যান গো ফর অনলাইন পেমেন্ট অ্যাজ ওয়েল। সো রিগার্ডিং টুডেজ বুকিং, ইফ ইউ ওয়ান্ট টু পারচেজ এনি অফ দ্য প্রোডাক্ট ফ্রম টুডেজ লাইভ, প্লিজ টেক আ স্ক্রিনশট অ্যান্ড সেন্ড ইট টু আওয়ার মেনশন হোয়াটসঅ্যাপ নাম্বার এট 947451 2345। ক্যাশ অন ডেলিভারি ইজ অ্যাভেলেবল ফর অল দ্য প্রোডাক্টস হুইচ হ্যাজ বিন শোন ইন দ্য লাইভ প্রোগ্রাম। চার্জেস উইল বি চার্জেবল। অ্যান্ড দোজ হু ওয়ান্ট টু গো ফর দ্য অনলাইন পেমেন্ট, ইউ ক্যান গো ফর দ্য অনলাইন পেমেন্ট অ্যাজ ওয়েল। রিগার্ডিং দ্য বুকিংস, ইট উইল বি কনফার্মড অন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিস। নেক্সট লাইভ ইজ অন ওয়েডনেসডে শার্প অ্যাট 10 PM। We'll request all of you to join our Wednesday's program as well. Thank you for joining today's live program. Good night, everyone.